চিন্তা নাই ভাইয়া, আমরা আবার নেমে গেছি লোন অফে এবং আমরা নিচ্ছি 3টি গান, ড্রাগন অফ, MP40 অ্যান্ড ডেজার্ট। দেখা যাক, আমার প্রথম রাউন্ড কিন্তু ওয়ান ট্যাপের চেষ্টা, বাট ভাই বডি দিয়ে দিচ্ছি ভাই। প্রথম রাউন্ডটা ওয়ান ট্যাপ মারবো, ইয়ে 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 এ ভাই, এইসব ভালো খেলছে ভাই। তবে দ্বিতীয় রাউন্ড আমাদের কাছে আরও সুযোগ আছে ভাই। ভাই আমরা আবার ড্রাগন অফ নিচ্ছি। এবার কিন্তু ভাই নিশ্চিত ওয়ান ট্যাপ মারবই, মানে আমি না মারলেও আমারও মারবে, মানে আমি না মারলেও আমার নাম মানে পাল্টে রাখবেন না, ভালোভাবে দেখবেন। এই যে একটা ফ্রিজার মারতেছি, এটা আমি খেতে চাই, ওয়ান ট্যাপ খাইতে চাই চান্দু আবার। ইয়ে ভাই ঘুরে যাইতেছি, এই যে নামবো, ইয়ে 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 ভাই। ভাই কেমন লাগে ভাই? আমারে মারিস না ভাই, ওয়ান ট্যাপ আমারে মারিস না ভাই। দেখা যাক দ্বিতীয় রাউন্ড। ভাই কিন্তু ভাই বরাবরই একটা রাউন্ড জিতে নিছে, আমি কিন্তু দিচ্ছি। আচ্ছা, দুইজনে ভালো খেলতেছি ভাই। ও ওয়ান ট্যাপ মারছে, আমি ওয়ান ট্যাপ মারছি, ওরে কাটাইতে হবে ভাই, এটা নিশ্চিত। পরের রাউন্ড ওর শুটে নিয়ে নিছে ভাই। ওকে ভাই, এটা উপরেই ফেটে গেল। চলো ভাইয়া, ফিল্ডার দিয়ে ওয়ান ট্যাপ দিতে চেয়েছিলাম, কিন্তু হয়তো বডি দিয়ে মারতে হবে। একটা ফ্রিজার ঢেলাইতে হচ্ছে, এই যে খায় নাই ভাই, ড্যামেজ হয় নাই, খাইতেছে। উপরে উঠে গেছে, দেখছেন ভাই? ভাই দেখার সাথে সাথে কিন্তু ভাই সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব আর একটু লাইক দিয়ে দেন ভাই। এই যে ভাই ওপর নিচ্ছে ভাই, ভাই গ্লুয়াল ফেলাইছে। অন্য ভাই দুইটা গ্লুয়াল একসাথে বেড়ে গেছে। বট এ ভাই মেডিকেট করতেছে, আমার দেখাই আর কেমন লাগে ভাই, কেমন লাগে কেমন লাগে। আপনারা তো জানেন আমার বেশিরভাগ ভিডিও 4th রাউন্ড পর্যন্ত, কেননা যদি আমি বেশি বেশি করে দেই আপনারা তাহলে আমার ভিডিও দেখবেন না। ও ভাই, আমার মতো সবাই চুলপাকনামি করবেন ভাই, এইভাবে চুলপাকনামি করবেন আর গ্লুয়াল গুলো অকালে শেষ করবেন। আবার যে ওয়ান ট্যাপ মারতে চেয়েছিলাম, কিন্তু উপরে উঠে গেছে। এক শট, ইয়ে এ আরেকটা আরেকটা আরেকটা, এই যে খাইছে আরেকটা, লাগতেছে না ভাই ড্যামেজ, আরেকটা লাগছে, দেখছেন ভাই? এই আরেকটা, এই যে 3 শটে শেষ। চান্দু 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 মোটকা ভাই। ভাই তৃতীয় রাউন্ড শেষ হয়েছে, 4th রাউন্ড। এই রাউন্ডে কিন্তু আমরা AWM নিব, ইউএমপি নিব না, কারণ আমার একটু AWM চালাইতে ভালো লাগে, যদিও সাইলেন্সার ক্যারেক্টার নেই। ভাই আপনারা কিন্তু জানেন আমার একটা ভিডিও এডিট করা নাই ভাইয়া, যে কটা ভিডিও আছে সবগুলো ভাই ডাইরেক্ট কারেন্টলি দেওয়া আছে, একটা এডিট করি নাই ভাই। ওই জন্য আপনাদের ভালো না লাগতেও পারে, কিন্তু ভাই এডিট করি নাই ভাই। এডিট করলে কিন্তু ভালো করতে পারতাম, কিন্তু আপনাদের জন্য আমি সরাসরি দিয়ে দিয়েছি ভাই। ভাই আবার 3rd রাউন্ডে আমারে মাইরে দিছে, দেখছেন ভাই কীভাবে এম করে আমারে। আমি কিন্তু এম করে মারবো না ভাই, আমি কিন্তু সরাসরি মারবো। যাচ্ছি ভাই, দেখি ভাই কোন পাশ দিয়ে আসে। এই যে ভাই দেখেন, এই যে খাইছে ভাই এক শট, আরেকটা ভাই গ্লোবাল ফেলাই দিছে, দেখি পিছন দিয়ে দিতে হবে। এই যে ওরকম হচ্ছে ভাই, আমার যেতে হবে, আর মেডিকেট করতে দেওয়া যায় না। এই যে খাইছে। তো ভাই কারেন্টলি গুড বাই। সো গুড বাই, আসসালামু আলাইকুম সবাই। ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার উৎসাহিত করবেন ভাই।